1998 সালে ৩ জুনের মনোমুগ্ধকর এক সকাল জার্মানির লয়ার স্ক্যানার প্রদেশের অ্যাশিটা নামের ছোট্ট শহরের পাশ দিয়ে চলে যাচ্ছিল একটি হাই স্পিড ট্রেন। ট্রেনের ভেতর এক জার্মান পরিবার কফি চুমুক দিতে দিতে উপভোগ করছিল তাদের ভ্রমণ। তাদের গন্তব্য ছিল মিউনিক থেকে হামবুর্গের পথে। সকাল তখন প্রায় 10টা বেজে 30 মিনিট। সবকিছু ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু ঠিক 12 মিনিট পর সেই সাধারণ ভ্রমণ এক মুহূর্তেই আতঙ্কে পরিণত হলো, যখন হঠাৎ তাদের পায়ের নিচ থেকে ইস্পাতের একটি টুকরো ট্রেনের ফ্লোর ভেদ করে বেরিয়ে আসে সরাসরি তাদের সিটের ঠিক মাঝখানে, যেটা আরেকটু এদিক ওদিক হলে প্রাণ সহ যেত। মনে হচ্ছে আজরালা মায়া হয়েছিল বিদায় তারা প্রাণে বেঁচে গেছে। পরিবারটি ভয়ে স্তব্ধ হয়ে যায়। এই ঝটকা কেবল একটু সতর্কতা ছিল না, এটা ছিল জার্মানের হাই স্পিড ট্রেনের ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ দুর্ঘটনায়। চলুন কি হয়েছিল সেই দিন জেনে নেওয়া যাক। 1950 দশকে জাপান পুরো দেশটাকে এক সুতে বেঁধে ফেলেছিল যখন তাদের এই বুলেট ট্রেন পৃথিবীর প্রথম হাই স্পিড ট্রেন হিসেবে স্বীকৃতি পায়। এই ট্রেনের স্পিড এতটাই বেশি যে জায়গায় পাড়া দিতে ঘন্টা লাগতো, এখন সেটা মিনিটেই হয়ে যায়। জাপানের যুগান্তকারী সাফল্য থেকে ফ্রান্স ও ইতালি নিজেদের হাই স্পিড ট্রেনের অবকাঠামো তৈরি করতে ঝাঁপিয়ে পড়ল। তখন জার্মানিও থেমে থাকেনি। প্রযুক্তিকে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করার চক্রে তারা নিজস্ব হাই স্পিড ট্রেনের প্রকল্প শুরু করে এবং তার নাম দেওয়া হয় আইস। এই আইস মানে বরফ নয়, বরং এর মানে হলো ইন্টারসিটি এক্সপ্রেস। 1980 সালে যখন এই আইসি ট্রেন লাইনে নামলো, তখন এটি ছিল ডিজাইন ও টেকনোলজি দিয়ে ঘেরা। পুরো বিশ্বের মানুষ বিশেষ করতে শুরু করে যে ট্রেনের ভবিষ্যৎ বুঝি এইটাই। এর অ্যারোডাইনামিক ডিজাইন, অত্যাধুনিক কম্পিউটার ব্যবস্থা আর অসাধারণ বিলাসবহুল ভ্রমণ, সবকিছু একদম নিখুঁত শিল্পকর্মের মতো মনে হচ্ছিল। মোট কথাই এটি ছিল আরাম এবং নিরাপত্তার এক নতুন মানদণ্ড। কিন্তু প্রতিটি জিনিস তো আর কখনো একদম পারফেক্টলি নিখুঁত হয় না। এর ভেতরে লুকিয়ে থাকে এক অনিবার্য দুর্বলতা। এটা যেমন তেমন দুর্বলতা নয়, বরং সবচেয়ে জরুরি অংশ তার চাকাগুলোর মধ্যে। প্রথমে আইসিএ ট্রেনের চাকা শুরুতেই তৈরি হয়েছিল মনোব্লক ডিজাইন দিয়ে। এর মানে হলো পুরো চাকাটি ছিল এক টুকরো শক্ত ইস্পাতের ব্লক থেকে বানানো। তারা মনে করেছিল এই নকশাটি সেই সময়ের জন্য অত্যন্ত টেকসই এবং বড় সাশ্রয়ী, তার উপর দ্রুতগত ট্রেনের জন্য এক আদর্শ জামালমুক্ত সমাধান। আর এটা ছিল তাদের সিদ্ধান্তের সবচেয়ে বড় ভুল। এর কিছুদিনের মধ্যেই মনোবলক চাকার মধ্যে একটি সমস্যা ধরা পড়ে। যাত্রীরা এই বিষয় নিয়ে অভিযোগ শুরু করে যে ট্রেন যখন হাই স্পিডে চলতে থাকে তখন এক অদ্ভুত ধরনের কম্পন অনুভূতি হয়। এটি বোঝা যেত যখন বগিতে খাবার পরিবেশন করা হতো, সেখানে রাখা গ্লাস, চামচ ইত্যাদি জিনিস কম্পন কারণে টনটন শব্দ হতে শুরু করে। এর শব্দ ও কম্পন পুরো ভ্রমণকে অস্বস্তিকর করে তুলেছিল। ইঞ্জিনিয়াররা এই বিষয়ে গভীর পরীক্ষা শুরু করে। তখন তারা আসল সমস্যাটা ধরলেন। ভাবুন তো আসল সমস্যাটা কি হতে পারে। যদি ধরতে পারেন তাহলে আপনি জিনিয়াস মাইন্ডের একজন ব্যক্তি। আর যদি আপনি জিনিয়াস হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আসল দুর্বলতা লুকিয়েছিল চাকার ভেতরে গঠনগত ভারসাম্যে। মনোবলক চাকা দেখতে ছিল একদম নিখুঁত, কিন্তু এর ভেতরে লুকিয়েছিল এক মারাত্মক সমস্যা। চাকার এক পাশে যদি 5 গ্রাম অতিরিক্ত ওজন জমে, তবে ট্রেন উচ্চ গতিতে চলার সময় সেই সামান্য পার্থক্যেও শুরু হতো ভয়ঙ্কর ঝাঁকুনি বা কম্পন। আর এটা ছিল সেই নিখুঁত ডিজাইনের সবচেয়ে বড় ভুল। ধীর গতিতে চললেই এই ক্রুটি ধরা যেত না, কিন্তু যখন ট্রেন ঘন্টায় 250 কিলোমিটার বেগে ছুটে, তখন পুরো ট্রেনটাই কেঁপে উঠত। এই সমস্যার সমাধানে জার্মানির ইঞ্জিনিয়ার একটি পরিকল্পনা বের করেন। এর সমাধানের নাম হলো রেজিলিয়েন্ট হুইলার। এই বিশেষত্ব ছিল ভেতরে একটি রিং এবং বাইরে একটি রিং আলাদাভাবে তৈরি করা হয়েছিল, আর এই দুইটির মাঝখানে লাগানো হয়েছিল একটি বিশেষ রাবারের রিং। এই রাবারের রিংটির কাজ ছিল দ্রুত গতিতে চাকার সব ধরনের কম্পন ও ঝাঁকুনি শোষণ করে নেওয়া। কিন্তু এটা সমাধানের চেয়েও আরও বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়, কারণ ট্রামগুলো চলতে পারত ঘন্টা 30 কিলোমিটার গতিতে। এর চেয়ে বেশি গতিতে ছুটলে রাবার খুব অল্প সময় ক্ষয়ে যাবে, কিন্তু আইসি ট্রেনকে ছোট্ট হতো ঘন্টায় 250 কিলোমিটারে। এই বিশাল গতির পার্থক্য ছিল বিপদের মূল কারণ। অবশেষে কোনো প্রপার টেস্টিং ছাড়াই এক্সিকিউটিভরা রেজিলিয়েন্ট হুইলের এই ডিজাইন অনুমোদন করে দেয় এবং 1992 সালে সব হাই স্পিড আইসি ট্রেন এর নতুন চাকাগুলো বসানো হয়। কয়েক বছর ঠিকভাবে চলতে থাকে,
কিন্তু 1997 সালে হ্যানোভার ট্রাম কোম্পানি উস্ট্রা চাকার মধ্যে কয়েকটি ফাটল লক্ষ্য করে। এই বিষয়ে জার্মানির জাতীয় রেলওয়ে কোম্পানিতে ইনফর্ম করা হয়, কিন্তু তখন আইসি ট্রেনে কোনো ধরনের কম্পনের অভিযোগ না থাকার কারণে এই ফাটলটাকে এত গুরুত্ব দেয় না। এরপর 1998 সালে 3 জুন সকাল 10:30 আইসি ট্রেনে 884 হ্যান্ডওভার স্টেশন থেকে শ্যামবর্গের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনটিতে মোট 14টি কোচ ছিল, 2টি ফাওয়ার কার এবং 12টি যাত্রীবাহী বগি। ভিতরে ছিলেন 287 জন যাত্রী ও 8 জন ক্রু সদস্য। কোচ নাম্বার 1-এ ছিলেন জর্জ ডিটম্যান। তিনি তার পরিবার সহ ট্রেনে ভ্রমণ করেছিলেন। তার যাত্রাটা ছিল বেশ আরামদায়ক, কিন্তু ঠিক কয়েক মুহূর্তের মধ্যে ঘটে এক বিভীষিকাময় ঘটনা। হঠাৎ একটি ধারালো ইস্পাতের টুকরো মেঝে ভেদ করে 2টি সিটের মাঝখানে ঢুকে যায়। বিষয়টি দেখে জর্জ ডিটম্যান দ্রুত কন্ট্রোল রুমে জানাতে ছুটে যান। ততক্ষণে ট্রেনটি ভয়ঙ্করভাবে রেল লাইনে 2টি ভাগে বিভক্ত হয়ে যায়। ভাঙা চাকার ধাতব টুকরো নিচে পড়ে গিয়ে ট্রাকের লিভারে আঘাত করে, ফলে মুহূর্তের মধ্যে ট্রাকের দিক পরিবর্তন হয়ে যায়। ট্রেনের সামনে ও পেছনের অংশ একে অপর বিপরীত দিকে ঘুরে যায়। কোচ নাম্বার 3 সোজা গিয়ে ধাক্কা মেরে একটি কংক্রিটের সেতুর ফিলারে, যার ফলে সেতুর অর্ধেক অংশ মুহূর্তে ভেঙে পড়ে। এই ভয়াবহ দুর্ঘটনায় 101 জন প্রাণ হারায়, 88 জন গুরুতর আহত হন, আর 100 জন সামান্য জখম হয়ে বেঁচে যান। এটি ছিল বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। ঘটনার পর বহু দেশ এই বিষয়ে গভীরভাবে পর্যবেক্ষণ শুরু করে এবং প্রতিটি রেলপথে কঠোর নিরাপত্তা পরীক্ষা বাধ্যতামূলক করা হয়।